এই দেখো এই এই ওয়াশিং মেশিনটা ফেরত যাবে, যেহেতু এটা রিজেক্ট বেরিয়েছে। এখানে ফাটা আছে, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে যদিও, এই যে ফাটা, তার জন্য এটা রিজেক্ট, এটা ফেরত যাবে। তো একটু পরেই আসবে নতুনটা, মানে আর একটা যেটা দেবে এটা নিয়ে যাবে। আর তো তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না এই কারণে, কারণ আগের ফোনটা আমার খারাপ ছিল, তার মধ্যে ওয়াশিং মেশিনটা যে কিনতে গেছিলাম সেই ভিডিওটা ছিল, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। এটার ফাংশানটা দেখেইছো, আলাদা আগেরটা তোমাদের দেখিয়েছি ফাংশানটা, এটার আলাদা ফাংশান। এই দেখো একটাই, যাই হোক এটা থাকছে না, চলে যাচ্ছে, এক্ষুনি আর একটা দিতে আসবে, তখন সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? হ্যালো, বলছি চলে এসেছে আমার ওয়াশিং মেশিনটা, তোমরা দেখে নেবে, চেঞ্জ হবে, ওটা নিয়ে যাবে আর এটাকে ঘরে ঢোকাবে, ঠিক আছে? দেখতে থাকো। চ চ চ দাঁড়া, এক এক করে নিয়ে যাই, না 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 পারবো না, দুটোকে একসাথে। গোল দিকে রাখো, গোল দিকে রাখো। বললো বলবে প্যাক করা হয়নি, হ্যাঁ সব জায়গায় প্যাক করে নিয়েছে। চলো না না একই, ওটা ওটা ইয়ে তোমরা থেকে ফাটা, ও যে খুলেছে সে ফাটায়নি তো? না না কে কি মাল দেখে আনলাম, সে কিরকম করে হয়? না না একদম তলায় চেপড়ানো আছে, খোলা সঙ্গে সঙ্গেই দেখছি। হ্যাঁ এখান থেকে তুলেছে, তো আমিও ধরেছি, আমাদের ওটা ঠেকানো হালকা, তো ভারীও না, ঠেকাইনি অত বড়। দেখ ঠিক করে এখানে কি ধরে দাও, এরকম ভাবেই উঠেছে, একদম হালকা জিনিস। হ্যাঁ দাদা তলায় সাপোর্ট দিন, তলায় আস্তে করে রাখুন, তলায় পুরো লোড। আমার পিছনে দাঁড়ান, আমি যেরকম দাঁড়িয়ে সেরকম দাঁড়ান, আমি যেরকম দাঁড়িয়ে সেরকম এদিকে মুখ করে দাঁড়ান। হ্যাঁ তলায় তলায় হাত দিন, আস্তে আস্তে রাখুন, রাখেন রাখেন রাখেন। কোন মিলে করে দিবি এখানে থাক এখন, দেখিস ফ্যান চলছে কিন্তু, হ্যাঁ সাবধান। বাই বাই, গুড বাই, বাই বাই, ওটা গুড বাই। কি গরম উপরের ঘরটা, দেখে নাও চলে যাচ্ছে, ওটা এলো, উল্টো পাল্টা নিচ্ছিস, খালি ইশারা করে, ইশারা। স্যামসাং, হ্যাঁ। আর এটা কি ছিল, কোথায় লেখা গো, দেখতে পাই না। বলা যায় না, আকাশে প্রচন্ড দেবে, কখন বৃষ্টি এসে যাবো কি হবে ওদের জন্যই তো সেই গায়ের ওই অবস্থা।
মালটা খুলবে ও প্যাক করবে অন্য লোক। আর কিছু ছিল না এখানে দিদি? না। আর থার্মোকলার ছিল না? এইটা বলছি থার্মোকলার ছিল না তো? না না, এখানে যা আছে সব একটা বছরের রয়েছে তো ভালো। আচ্ছা দাদা চলে হাত দেখেন বসিয়ে দেবো। এই দেখেন এই গর্ততে বসিয়ে দেবো। দেখো ঠিক মতো পড়ছে, ঠিক পড়ে নাই। এই দিকেটা একটু চাপতে হবে। এদিকে উঠবে, দেখি এদিকেও উঠবে, এদিকটা উঠবে। আচ্ছা এইবার বই না তো, ওটা একবারে কোম্পানির লোক ফোন করে করে করতেছে। কোনটা? ওইটা আর কি কোম্পানির লোক এসে একবারে খুলে সেট করে দিয়ে দেবে। এইটা তো নতুনের মতোই আছে। নতুনই তো, হ্যাঁ। ওই যে নিচটার দিকে ফাটা, এটা নিয়েছিলাম তো প্রথমে। তাহলে আমার পুরোনোটা তো উপরে রয়েছে। তো পুরোনো পাল্টে আনলি না কেন? পুরোনো পাল্টাবো না এই কারণে তোমার কম্বল ফম্বল কাছি তো আমি এটার মধ্যে, বুঝেছো, ভেজানোর মতন জায়গাটা ওটা প্রসেসটা বড়, আমি ওই জন্য ওটা পাল্টালাম না। ওটা তার মানে এটা শুধু জামা কাপড় কাচেন? না না, পাল্টি করলি? পাল্টাপাল্টি করলাম। এটা কি ছোট হয়ে যাচ্ছিল? না, এটা ওই যে বললাম না নিচে ডিসপুট আছে। আমরা একটা পায়খানার বেসিন হ্যাঁ নিয়ে যাই, 14,000 15,000 টাকা দাম, বসে পায়খানা করে। তারপরে ক্যাবিনেট বেসিন মুখ দই, ওইটা 25,000 26,000 টাকা, খালি টাকার খেলা। হ্যাঁ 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 এইবার আমার কোন পোকা দিয়ে গেল। পড়ে না যায়, এটার দিকে রাখো। আচ্ছা দাদা আপনি ওইদিকে যান, এদিকে কোন যাওয়া যাবে না। ফাঁকা করে দিচ্ছি 2% দিতে দেবো। স্টেজ চলে রাখেন এখানে রাখেন। পিঠে তুলব না তুই? হ্যাঁ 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 না তাহলে নিচে তুমি সরো, রাখা যাবে না। নিচে তো নাবো, পিঠে তুলবো তো না এটা এখন তুলবো না, আস্তে আস্তে ওই মাঠে রবীন্দ্রনগর দিয়ে আসি, আপনার এখানে রেখে যাচ্ছি। আচ্ছা রবীন্দ্রনগর শীতলা মন্দির ওখানে দিয়ে আসে, আসার সময় নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সরো। দাদা আমরা ওইদিকে ডায়নামাইট, লাইক একটা ডায়নামাইট। সিঁড়ি নিচে নামো। এখানে থাকা হ্যাঁ থাক। কুকুরটাকে আবার আনবেন নাকি? কুকুর আবার আনবেন না? হ্যাঁ একটু কাছে নিয়ে রাখুন তাহলে ভালো হবে। হ্যাঁ সাইডটা রাখুন, কারণ ওরা আসবে চেঁচাচ্ছে তো, নিয়ে আসি। ওটা ও হাই ফ্রেন্ড, তো তোমরা দেখলেই যে ওয়াশিং মেশিনটা কেমন চেঞ্জ হলো। ভাঙাটা যেটা ডিসপুট বেরিয়েছিল সেটা নিয়ে গেল, আর যেটা নতুন সেটা দিয়ে গেল। তো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমি তোমাদের ব্লগটা দেখাতে পারলাম না, যে কিনতে গেছিলাম রায়পুর ইলেকট্রনিক থেকে। তো সেটা পুরো ভিডিওটা ছিল, তো আমার ফোন খারাপ হয়ে যাওয়ার জন্য তো আমি তোমাদের সেই ভিডিওটা আপডেট দিতে পারিনি। তো আজকে শুধু জাস্ট দেখালাম যে আমার পুরোনোটা, মানে পুরোনো না, ডিসপুটটা গেল আর নতুনটা আসলো। তো
পরের বার চেষ্টা করবো, আর একটা জিনিস নেওয়ার কথা আছে, তো সেই জিনিসটা যদি নিতে পারি তোমাদের পুরো ফাইনালি বলছি ওটার ব্লগটা আমি তোমাদের দেখাবো, পুরো প্রথম থেকে শেষ অবধি দেখাবো, যদি সেটা খুব রিসেন্টলি নিতে পারি। তো এইটার জন্য দুঃখিত, এটা দেখাতে পারলাম না, ফোনটা খারাপ হওয়ার জন্য বললাম। দুটো ব্লগ আমার চলে গেছে, একটা হচ্ছে সোজা রথের যে ব্লগটা ছিল, রথের ব্লগটা দিতে পারিনি, তো চেষ্টা করব কালকে উল্টো রথ সেই ব্লগটা দেওয়ার, আর একটা নতুন জিনিস কিনবো সেই ব্লগটা দেওয়ারও চেষ্টা করব, ফুল ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো টাটা।